হ্যালো বন্ধুরা, বেঙ্গলি ফুড অ্যারোমা চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার ওয়েলকাম জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বাঁধাকপি দিয়ে মুরগির মাংসের দারুণ একটি রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপি। সব প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে নিচ্ছি। আমি এখানে সাদা তেলে করেছি, এই রান্নাটা আপনারা সর্ষের তেলেও করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি আর তেজপাতার ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। তারপর নাড়াচাড়া করে এটাকে একটু লাল লাল করে নিচ্ছি। পেঁয়াজটা এখন লাল হয়ে গেছে, এতে অ্যাড করে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। তারপর আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি পেঁয়াজের সাথে এইভাবে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যার মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যাতে এই মশলাগুলো পুড়ে না যায় সেজন্য এর মধ্যে অল্প একটু জল দিয়ে সব জিনিসগুলোকে খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে এতে অ্যাড করে দিচ্ছি মুরগির মাংসের টুকরোগুলো। তারপর এই মশলার সাথেই মাংসটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। খানিকক্ষণ মাংসটা কষানো হয়ে গেছে, এর মধ্যে এবারে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর যারা মুরগির মাংসটা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তারা এই সময় এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। এবারে দেখুন মাংসটা কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, এটা প্রায় আধ সেদ্ধ মতো হয়েও গেছে। এতে এবারে অ্যাড করে দিচ্ছি কোচানো বাঁধাকপি। বাঁধাকপিটাকে দিয়ে এই মাংসের সঙ্গে আস্তে আস্তে নাড়াচাড়া করে খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর এতে অল্প একটু জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব, যাতে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা এবারে খুলে নিয়েছি আর এতে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপর সব জিনিসগুলোকে একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মুরগির মাংসও সেদ্ধ হয়ে গেছে, কপিটাও খুব ভালোভাবে গলে গেছে। আবারও এতে খানিকটা ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচি। ঝটপট সব জিনিসগুলোকে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে খানিকক্ষণ দমে রেখে তবে সার্ভ করছি। এখন আমি এটাকে সার্ভ করে নিয়েছি। এটা দেখতে যেরকম টেম্পটিং লাগছে, খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।